কাটা ফাটা দুলাভাই করলো না দরজাম লইয়া তুই খুশি? আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু জার্নি বাই রনি। এবারে রমজানে ঈদ কাটিয়েছি নাকি বিয়ের ঈদ কাটিয়েছি সেটা বলাই মুশকিল। আজ আমরা আপনাদের দেখাবো আমাদের বরিশালের বিয়ে বাড়ি মানেই ভিন্ন রকম এক আয়োজনের স্থান। সেখানে বন্ধুর বিয়েতে এসে কনেপক্ষের বাড়িতে গিয়ে কি করলাম সেগুলো সহ ভরপুর খাওয়া দাওয়া থেকে শুরু করে আরও বেশ কিছু আকর্ষণীয় পর্ব থাকছে আজকের এই বিয়ে বাড়ির ভিডিওতে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। ফাইনালি বন্ধু ফেরদৌসের বিয়েতে চলে আসছি। আর বন্ধুর বিয়ে মানেই তো আনন্দের শেষ নেই, তা হয়তো আপনারা ভালো করেই জানেন। আর মাশাআল্লাহ আজকে আমার বন্ধুকে অনেক সুন্দর লাগছে, বলতে গেলে জামাইকে একদম জামাইয়ের মতোই লাগছে। অবশেষে আমরা গন্তব্যে চলে আসছি। যেমন কথা তেমন কাজ, অলরেডি জামাইয়ের জন্য সবাই চলে আসছে। আর এখন তাকে নিয়ে যাওয়া হচ্ছে গেটের দিকে। আর গেটে যাওয়া মনেই হচ্ছে বকশিসের ব্যাপার। গেটের কাছে আসার পর যা হলো আর কি, কনে পক্ষের তরফ থেকে একটা ডিমান্ড থাকে, তবে নিজেদের মধ্যে ভালোভাবে একটা সমাধান করে নিয়েছি। যাই হোক, আমরা পরে পর্বে চলে যাব। এখন জামাইকে নিয়ে ভিতরে যাওয়া হচ্ছে, আর ভিতরে যাওয়ার পর শুরু হবে বিয়ের কার্যক্রম। তো আমরা এখন বিয়ের পর্বে চলে যাব। এবারে হাত ধোয়ার পর্ব। গ্রামের বিয়ের রীতি অনুযায়ী জামাইয়ের খাওয়া দাওয়ার পর শালিকারা আসে জামাইয়ের হাত ধোয়াতে।
বিয়ের খাওয়া দাওয়া শেষে মেয়ে এবং জামাইকে নিয়ে যাওয়া হয় মেয়ের ঘরে। সেখানে মেয়ের আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, দুলা ভাই সবাই দুজনকে মিষ্টিমুখ করিয়ে দেয়। বিয়ের কার্যক্রম শেষে এবার মেয়েকে বিদায় দেওয়ার পালা। আর এই সময়টা আমার কাছে অনেক খারাপ লাগে। আসলে একটা মেয়ে যখন তার নিজ বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যায় তখন কতটা খারাপ লাগে এটা একমাত্র বিবাহিত মেয়েরাই ভালো জানে। আর সেই মেয়ের বাবা মায়ের কাছে কীরকম লাগে সেটা আমি কখনোই বলে বোঝাতে পারবো না। তবে কিছু করার নেই, মেয়ে হয়ে যখন জন্মিয়েছে তখন অবশ্যই স্বামীর বাড়িতে যেতে হবে, এটাই তো আসলে নিয়ম। আমি এসি তোমার মায়া এসি আর একজন আইসি দুনিয়া বাড়ি আইসি সব কান্দে টান মাইয়ারা তো এবার আমরা ভাবিকে নিয়ে রওনা করেছি। আজ আমি কনে পক্ষের বাড়িতে সবকিছুই তুলে ধরেছি। আর খুব শীঘ্রই বরপক্ষের বাড়ির বিয়ের ভিডিও নিয়ে আপনারা সবাই রেডি থাকবেন। তাহলে আজ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ சந்தோஷம் குறையா போகாது. முட்டாயி வெத்தல பாக்கு மொய் நோட்டு சீனி தட்டு மொரவாசல் முன்னே குடியேறும். பூப்பந்தல் நிழலா சூழும் துணையாக தோரணையும் செவ்வாழ மரமோ சேரும். பழவண்ணோ பூசி பளபளக்கும் வீட்டு சுவர் பசிச்சா எங்க நல்ல சோறு. ஊரு மக்க ஒன்னா கொண்டாடும் ஒருவன் ஒருக்கு சேரும் சந்தோஷம். உழத்துக்கர கோயில் மேடையில ஒரு கல்யாணம். ஊரு மக்க ஒன்னா கொண்டாடும் ஒருவன் ஒருக்கு சேரும் சந்தோஷம். உழத்துக்கர கோயில் மேடையில ஒரு கல்யாணம். மணவாள கைப்பிடிக்க மகராசி தோள் சாய மணமேட ஏறின மாங்கல்யமே. ஹே இரு மனமோ ஒரு மனமா சேரும் ஒரு நேரம் இது கரகோஷ கொண்டாட்ட கல்யாணமே. பட்டு வெட்டி கோஷ்டி பச்சை கலரு புடவ பந்தி முழுக்க கூட்டம் பாசம் உணவாக. நட்டு வழக்க கண்ணு மொட்டு செடிய ரோசா மனசார கொடுப்போம் அத நாங்க எல்லோரும். ஊரு மக்க ஒன்னா கொண்டாடும் ஒருவன் ஒருக்கு சேரும் சந்தோஷம். உழத்துக்கர கோயில் மேடையில ஒரு கல்யாணம். ஊரு மக்க ஒன்னா கொண்டாடும் ஒருவன் ஒருக்கு சேரும் சந்தோஷம். உழத்துக்கர கோயில் மேடையில ஒரு கல்யாணம்.